হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল সুমাইস ড্রিম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রামীণ মানুষের জীবন ব্যবস্থা। বাংলাদেশের বেশিরভাগ গ্রামই সবুজময়, কারণ নগরায়নের কাঠিন্য কোনোভাবেই গ্রামকে স্পর্শ করতে পারেনি। তাই দুচোখ ভরে সবুজ দেখতে মানুষ গ্রামে ছুটে যায়। আমজাম কাঁঠাল বাগান ফসল সেখানে হাওয়ায় দোলা দিয়ে যায়। কবির ভাষায় গ্রামকে তাই বলা হয়েছে ছায়া সুনিবিড় শান্তির নীড়। সত্যিকার অর্থেই নাগরিক কোলাহল মানুষকে ক্লান্ত করে তোলে। তখন সে গ্রামে ফিরে যায় জীবনে একটুখানি সুখের পরশ পেতে। গ্রামে প্রকৃতির তাকে দুহাতে জড়িয়ে সেই শান্তির পরশ দেয়। গ্রামের বাড়িগুলো সবুজে ঘেরা এবং প্রায় প্রাচীরবিহীন, তাই এক বাড়ি দিয়ে খুব সহজেই আরেক বাড়িতে যাতায়াত করা যায়। এ কারণে মানুষের ভেতরে আন্তঃসম্পর্ক মজবুত হয়। তারা প্রত্যেকের প্রয়োজনে প্রত্যেকে এগিয়ে আসে, বাড়িয়ে দেয় সাহায্যের হাত। এ কারণে আনন্দ দুঃখ সেখানে কারো একার নয়, তারা সবাই সমানভাবে তা ভাগ করে নেয়। পেশাগত স্থানেও এই আন্তঃসম্পর্কের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বেশিরভাগ মানুষই কৃষির ওপর নির্ভরশীল। কেউ নিজের জমি চাষ করে, আবার কেউ বর্গা নিয়ে জমি চাষ করে। গ্রামের পুকুরগুলোতে জেলেরা মাছ চাষ করে এবং নদীতে গোসল করতেও তারা অনেক বেশি পছন্দ করে। নদীর পাশে ঘের তৈরি করে তারা মাছ চাষ করে এবং আরও নদীর বুকে নৌকা নিয়ে তারাই মাছ শিকার করে। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রামের কিছু মানুষেরও পেশার পরিবর্তন হয়। হয়তো বর্ষায় যে মাছ ধরে, হেমন্তে সেই আবার ধান চাষ করা শুরু করে। সত্যিকার অর্থে নাগরিক কোলাহল আমাকেও ক্লান্ত করে দিয়েছিল। তখন আমিও গ্রামে ফিরে যাই জীবনে একটুখানি সুখের পরশ পেতে। গ্রামের প্রকৃতি আসলেই দুহাতে জড়িয়ে সেই শান্তির পরশ দেয়। কয়রা এলাকার লোকজন নদীর পাশে ঘের তৈরি করে মাছ চাষ করে এবং তারা নৌকা নিয়ে সুন্দরবনে যায় মাছ ধরার জন্য, গোলপাতা এবং কাঠ সংগ্রহ করার জন্য। I hope everyone will support me. Thanks watching my video and like, share and subscribe. Allah Hafiz.